hands up. হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে নতুন একটি টিক নিয়ে হাজির হয়েছি। তো আমি দেখাবো যে কিভাবে আপনারা আপনার যে কোনো অ্যান্ড্রয়েড ডিভাইসে এবং অ্যান্ড্রয়েড ফোনে আপনারা ফিঙ্গারপ্রিন্ট লক ব্যবহার করবেন। এটি মূলত অরিজিনাল ফিঙ্গারপ্রিন্টের মতো হবে না, তবে যতটুকু কাজ করবে আপনার অনেক ভালো লাগবে। এবং যে আমি অ্যাপসটি দিব, এটিতে আপনারা অনেক ভালো সুবিধা পাবেন। তো চলুন শুরু করা যাক। তো আপনারা প্রথমে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে ঢোকার পরে লকিট নামে একটা অ্যাপস আছে, তো অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো আমরা প্লে স্টোরে সার্চ দিব লকিট অ্যাপ লক। সার্চ দিলাম, আমি ইনস্টল দেওয়া আছে তাই আমি আর ইনস্টল করবো না। তো আমি ওপেন করলাম। ফার্স্টে আপনার সেট অ্যান্ড আনলক প্যাটার্ন, তো এখানে আপনি আপনার পছন্দ মতো প্যাটার্ন দিয়ে নেবেন। আমি আমারটা দিলাম, 4টি ডটস ব্যবহার করা লাগবে। তো প্যাটার্ন দিলাম। এখানে আপনার সিকিউরিটি কোশ্চেন, যাতে আপনার পাসওয়ার্ড ভুলে যাওয়ার পরে আপনার যে সিকিউরিটি কোশ্চেনটা দিবেন, এটা দেওয়ার পরে আপনার লকটি আনলক হবে। মানে পাসওয়ার্ড ভুলে গেলে এটি লাগবে। তো এখানে আমি দিয়ে দিলাম NYON, ডান। ডাউন দেওয়ার পর আপনি কোনটা দিয়ে এই লকটি ব্যবহার করতে চান সে অ্যাপসগুলো আপনাদের সামনে আসবেন। তো আমি এর ভিতরে ইমোতে দিতে চাই, ইমোতে দিলাম। তো এখান থেকে আপনি স্ক্যান দিতে পারবেন, এই যে স্ক্যান অপশন আছে, স্ক্যান দিতে পারবেন। আপনার ফোনের যে অপটিমাইজগুলো আছে ওগুলো সমস্যা হলে সমাধান হয়ে যাবে। তো আপনারা স্ক্যান দিয়ে নেবেন। দেওয়ার পর আমরা এই যে এইখানে আছে অপশন সেটিং, তো সেটিংয়ে আমরা যেটি ব্যবহার করতে চাবো, ওই যে আমাদের এখানে পাওয়ার সেভিং মোড দেওয়া আছে, লক নিউ অ্যাপস, মেক প্যাটার্ন ডিসেবল, তো এটা আমরা ইউজ করতে পারি। তারপর শো নোটিফিকেশন বার, এটিও আছে। তো প্যাটার্ন অথবা আমরা প্যাটার্নের পরিবর্তে পিনও ব্যবহার করতে পারি, যেটি মন চাই। তো বন্ধুরা, আমাদের ফিঙ্গারপ্রিন্ট করতে গেলে আমাদের প্রথমত ওই যে মোর অপশন আছে এখানে দেখতে পারতেছেন নিচে, তখন আমরা ক্লিক দিব। দেওয়ার পর ডিসকাস, এখানে ক্লিক দিব। এই যে এখানে আমাদের 3টে অপশন আছে, নন ফোর্স ক্লোজ, ফিঙ্গারপ্রিন্ট, তো আমরা ফিঙ্গারপ্রিন্টে ক্লিক দিব। তারপর ফিঙ্গারপ্রিন্ট দিব। প্লিজ ডাবল ট্যাপ অ্যান্ড থেন হোল্ড, চাপ দিয়ে রেখে দিব, আবার দিব। কোনো সময় নিবে। সেট সাকসেস হয়ে গেছে। তো আমরা ব্যাক আসবো। ব্যাক আসার পর ইমোতে ঢুকবো। ইমোতে ফিঙ্গারপ্রিন্ট যাবে, তো আমরা ফিঙ্গারপ্রিন্ট দিব। খুলে গেছে। তারপর আমাদের প্যাটার্নটা দিব, দিলে আমাদের খুলবে। খুলছে। তো এইভাবে আমরা আর কি ফিঙ্গারপ্রিন্টে কাজ করবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটিতে অবশ্যই ক্লিক দিবেন। আর কোনো সমস্যা হলে আমার অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ। আবার পরের ভিডিওতে দেখা হবে।